the rain. Yes, the season for romanticizing the weather is here. And you might want to go for a ride just to enjoy the weather, or you just have to. Either ways, in this season, you and your bike needs special preparation. And maybe you love the rain, but your bike don't. That means not just only you have to take some extra care of your bike, but আপনার রাইডিং স্টাইলেও কিছুটা চেঞ্জ আনতে হবে। যেমন ইয়োর চেইন, ড্রাই সিজনে ওয়ান্স আ উইক লুব্রিকেশন ইজ ফাইন, কিন্তু বৃষ্টির সময় কিন্তু ইউ হ্যাভ টু লুব্রিকেট ইয়োর চেইন ভেরি ফ্রিকোয়েন্টলি, অর এলস আপনার চেইন ড্রাই হয়ে থাকবে অ্যান্ড ইভেনচুয়ালি জং ধরে যাবে। বাট হোয়াট কিপস ইউ কানেক্টেড উইথ দ্য রোড? These circular rubber. এখন অনেকেই মনে করে টায়ারের গ্রিপ আসে এই ট্রেডস গুলোর থেকে, এন্ড অনেকের ধারণা টায়ারের এই ট্রেডস গুলো যত বেশি তত বেটার গ্রিপ। ওয়ার্ল্ডের সবচেয়ে স্টিকিয়েস্ট মোটরসাইকেল টায়ার গুলো ইউজ করা হয় ট্র্যাকে। হাউ মেনি ট্রেডস ডু ইউ ইভেন সি? একটা টায়ারের গ্রিপ কতটা ভালো হবে সেটা ডিপেন্ড করে টায়ারের কম্পাউন্ডের উপরে, মানে টায়ারটা কি দিয়ে বানানো। এন্ড এই ট্রেডস গুলোর কাজ হচ্ছে ওয়াটার চ্যানেলিং করা। ভেজা রাস্তায় ওয়েন ইউ রাইড, আপনার টায়ার এবং রাস্তার মাঝখানে পানির একটা লেয়ার জমে, যেটাকে হাইড্রোপ্লেনিং বা অ্যাকুয়াপ্লেনিং বলে। এন্ড এই লেয়ারটার কারণে টিপিক্যালি ইউ লুজ ট্র্যাকশন। ওয়াটার চ্যানেলগুলো বা ট্রেডসগুলোর কাজ হচ্ছে এই পানির লেয়ারটাকেই চ্যানেল আউট করে দেওয়া, যাতে আপনার টায়ার রাস্তার সাথে কন্ট্যাক্ট করতে পারে। অ্যান্ড এই হাইড্রোপ্লেনিংটা কিন্তু শুধু টায়ার আর রোডের মাঝখানেই হয়, ব্যাপারটা এমন না। আপনি কোনো জায়গায় টাইলসের উপর হাঁটছেন অ্যান্ড সেখানে পানি পড়ে আছে, অ্যান্ড সেই পানির মধ্যে হাঁটতে গিয়ে আপনি স্লিপ করে পড়ে গেলেন, এইটাও কিন্তু হাইড্রোপ্লেনিং এর কারণেই হচ্ছে। যেহেতু টায়ার আপনার বাইকের অনলি কন্ট্যাক্ট পয়েন্ট উইথ দ্য রোড, ইউ শুড নেভার কম্প্রোমাইজ উইথ দ্য টায়ার। অ্যান্ড next time when you are getting a pair of these bad boys, you should always do your study. ধরে নিলাম আপনি অলরেডি really good pair of tires install করে ফেলেছেন। এখন জাস্ট আপনার দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। ওয়ান ইজ আপনার টায়ার কি রেকমেন্ডেড টায়ার প্রেসারে আছে কিনা, অ্যান্ড আপনার এখন টায়ারের কন্ডিশন কি। অ্যান্ড টায়ারের কন্ডিশন বোঝার জন্য ইউ হ্যাভ টু চেক দ্য ডেপথ অফ দিস ট্রেড। একটা ওয়ে হচ্ছে গেট আ ক্যালিপার লাইক দিস, যেটা দিয়ে আপনি টায়ারের ডেপথ চেক করতে পারবেন। অ্যান্ড ইফ আই চেক দ্য ডেপথ অফ মাই টায়ার, so the depth is 4.38. যখন এই ট্রেডের ডেপথ অ্যারাউন্ড 3 মিলিমিটার চলে আসবে, দ্যাটস দ্য রাইট টাইম টু চেঞ্জ ইউর টায়ার। অ্যান্ড টায়ারের ডেপথ মেজার করার একটা সিম্পল সলিউশন আছে। জাস্ট একটা 1 টাকার কয়েন নেবেন অ্যান্ড 1 টাকার কয়েনটাকে সোজা করে ধরবেন, অ্যান্ড দেন টায়ারের একটা টপ পোর্শনের কোনো একটা ট্রেডের মধ্যে কয়েনটা ঢুকাবেন। যদি বডির লোয়ার পোর্শনটা কাভার্ড থাকে টায়ারের ডেপথের কারণে, তার মানে ইউ আর সেফ। বাট আপনি যদি এই লোকটার পুরো বডি দেখতে পারেন, ইটস হাই টাইম ইউ চেঞ্জ ইউর টায়ার্স। ওয়েল, পটহোলস জিনিসটা আমাদের দেশে মাল্টিপ্লাইজ লাইক আওয়ার পপুলেশন ভেরি ফাস্ট। অ্যান্ড আপনি যখন এইসব রাস্তা দিয়ে রেগুলার বেসিসে চলাচল করবেন, তখন ইউর ব্রেক প্যাডস উইল কালেক্ট অল সর্ট অফ স্টাফ লাইক মাড, ডার্ট। এর কারণে কিন্তু আপনার ব্রেক প্যাডটা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে। সো ইউ হ্যাভ টু ফ্রিকোয়েন্টলি চেক ইউর ব্রেক প্যাডস। অ্যান্ড ব্রেক প্যাডটা চেক করতে করতে ইউ শুড অলসো চেক ইউর ফ্রন্ট সাসপেনশন অ্যাজ ওয়েল। সাসপেনশনের অয়েল সিলের আশপাশ দিয়ে এই কাদা ময়লা জমার কারণে অয়েল সিল কেটে যাওয়ার চান্সেসটা তখন বেড়ে যায়। অ্যান্ড ফাইনালি, টু প্রিভেন্ট রাস্ট, রেগুলার ক্লিনিং ইজ ম্যান্ডেটরি। যতই পেইনফুল হোক না কেন, কিপ ইট ড্রাই অ্যান্ড স্টোর ইউর বাইক ইনডোরস। এখন কোনোভাবে যদি বাইকের বডিতে একটু জং ধরেও যায়, টেক আ স্প্রে লাইক WD-40 and spray on the rusted area. Then take a sandpaper and হালকা করে একটু স্যান্ড করে নিতে হবে, and you'll see that এখন আর রাস্ট দেখা যাচ্ছে না। Wipe it off. I have a matte black spray paint, and there you go, good as new. Well, typically I don't like much attention, but এই সিজনে you have to be an attention seeker, and that's why বৃষ্টির টাইমে আপনার ব্রাইট জামা কাপড় পরতে হবে, যাতে you stay visible in the rain. Rain, rain, go away, little Johnny wants to play. Rain, you stay, cause this boy loves the rain. Make sure your lights are working, your blinkers are blinking, and horn is honking. মোট কথা হচ্ছে আপনাকে এনাফ ভিজিবল থাকতে হবে। আর আপনার বাইকে যদি এইচও থাকে, তাহলে তো আসলে আপনার হেডলাইট জ্বালানো নিভানোর কোনো ব্যাপার নাই। ইটস আ সেফটি ফিচার। তাই আপনি যখন কোনো গাড়ির পিছনে থাকবেন, গাড়ির রিয়ার ভিউ মিরর থেকে খুব ইজিলি স্পট করা যায়। এই জিনিসটাই আপনাকে লো ভিজিবিলিটি টাইমে অন্যদের কাছে ভিজিবল রাখবে। সেটা বৃষ্টি হোক, সেটা উইন্টারে ফগ হোক, বা জাস্ট নাইট টাইম হোক। আর আপনার বাইকে যদি একটা আফটার মার্কেট এক্সস্ট লাগানো থাকে, মানে ইফ ইউ হ্যাভ আ লাউড পাইপ, দেন আপনি আরো বড় অ্যাটেনশন সিকার। যেহেতু এই সিজনটা ভাই এমন না যে এই বছর আসছে নেক্সট ইয়ার আসতেছে না, সো ইনভেস্ট অন গিয়ার্স, গেট আ গুড রেইনকোট। যদি একটু খরচ করতে চান, তাহলে খুবই লাইট ওয়েটের কিছু রেইনকোট পাওয়া যায়, বাট
খুব ভালো কোয়ালিটির। যেমন আমি একটা রেইনকোট ইউজ করতাম ফ্রম রাইনক্স, এক্সিলেন্ট একটা রেইনকোট, খুবই লাইট ওয়েট, ইভেন ধরলে মনে হয় যে এটা একটা উইন্ড ব্রেকার। অ্যান্ড গিয়ার্সের কথা যদি আরেকটু মেনশন করতে হয়, আমি এখন যে গ্লাভসটা পরে আছি দিস ইজ আ সামার গ্লাভ, এটা ওয়াটারপ্রুফ মোটেও না। আমি LS2-র একটা ওয়াটারপ্রুফ গ্লাভস ইউজ করতাম, LS2 Z2, যেটার একটা প্রপার ডিটেইলড রিভিউ আমার চ্যানেলে আছে, ভিডিও শেষ করে দেখে আসতে পারেন। অ্যান্ড আ গুড পেয়ার অফ রাইডিং বুট উইল কমপ্লিট ইউর ফিট। এখন পর্যন্ত দুইটা রাইডিং বুট ইউজ করেছি, দুটোই কিন্তু ওয়াটারপ্রুফ। আগে LS2 একটা রাইডিং বুট ইউজ করতাম, মানে এখন আমি TCX একটা রাইডিং বুট ইউজ করি। মার্কেটে আরও অপশন এক্সপ্লোর করতে চান তাহলে আই উড সাজেস্ট গো ফর টাইচি মেক্স এক্সেলেন্ট রাইডিং বুট। অ্যান্ড আমি এই ভিডিওতে যত গিয়ার্স নিয়ে কথা বলবো আমি কোত্থেকে নেই বা আপনারা কোত্থেকে নিতে পারেন এটা আমি ভিডিও শেষেই অবভিয়াসলি মেনশন করে দিব। সো একটু ধৈর্য। ইউর ফিট ইজ কমপ্লিট, কিন্তু একটা জিনিস আপনাকে স্টিল প্যারা দিবে, হেলমেটের ভাইজারের মধ্যে পানি জমে গেলে আমাদের ভিউটা অবস্ট্রাক্টেড হয়ে যায়। এইটার সলিউশন হিসেবে ইদার ইউ ক্যান ইউজ সামথিং দ্যাট ক্রিয়েটস আ হাইড্রোফোবিক লেয়ার ওভার ইউর হেলমেট। ওয়েল, হাইড্রোফোবিক লেয়ার ক্রিয়েট করার জন্য ইউ ক্যান ইউজ সার্টেন টাইপের স্প্রে, যেটা ভাইজারে দিলে ওটার উপর একটা লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। এর থেকেও একটা মোর ইকোনমিক স্ল্যাশ ফ্রি সলিউশন হচ্ছে কিপিং ইউর ভাইজার ক্লিন। আপনি যদি বাসা থেকে বের হওয়ার সময় খুব ভালো করে ভাইজারটা পরিষ্কার করে আসেন, একটা প্রেফারেবলি ভাইজার ক্লিনার দিয়ে, দেন বৃষ্টির মধ্যে আপনি একটা সার্টেন স্পিডে রাইড করা অবস্থায় মাথাটা যদি জাস্ট ডান বাম করেন দেখবেন যে বাতাসের কারণে পানি কেটে চলে যাচ্ছে। কিন্তু টিপিক্যালি ভাইজরে ময়লা থাকলে এই জিনিসটা কাজ করে না, তখন পানিটা ভাইজরে জমেই থাকে। সো দ্য ইজিয়েস্ট সলিউশন ইজ কিপিং ইউর ভাইজর ক্লিন। হাইওয়ের জন্য আমার রুল খুবই সিম্পল, ইউ হ্যাভ টু ড্রেস ফর দ্য স্লাইড, নট ফর দ্য রাইড। হাইওয়েতে আমি রাইডিং জ্যাকেট অ্যান্ড রাইডিং প্যান্ট পরেই যাই। মোটরসাইকেল অ্যাক্সেসরিজের মার্কেটটা এখানে প্রত্যেকটা সিজনের জন্য আলাদা আলাদা অপশনস আছে। আমি অ্যাকচুয়ালি হাইওয়েতে দুই টাইপের রাইডিং জ্যাকেট ইউজ করি। সো এই জ্যাকেটটা বেসিক্যালি একটা এন্টায়ারলি ওয়াটারপ্রুফ একটা জ্যাকেট, LS2 সেরা ইভো, যেটার একটা পুরো ডিটেল ভিডিও আছে আমার চ্যানেলে। অ্যান্ড এই জ্যাকেটটার সাথে LS2-র আরেকটা আমার রাইডিং প্যান্ট আছে, সেটাও ওয়াটারপ্রুফ। পুরো সেটটা আমি যখন পরি তখন আম অল সেট ফর দ্য রাইড। যেহেতু এখানে ওয়াটারপ্রুফিংটাকে একটা প্রায়োরিটি দেওয়া হয়েছে, সো এই জ্যাকেটটা আর এই প্যান্টটা অ্যাকচুয়ালি বেটার পারফর্ম করে হচ্ছে বৃষ্টির টাইমে অ্যান্ড উইন্টারে। এই রাইডিং প্যান্টটা আবার সব সিজনে ইউজ করি। ইউজ মেশ রাইডিং জ্যাকেট বাই রাইনক্স। এটা সামারের জন্য ডিজাইন করেন, এইটার এয়ার ফ্লো ইজ এক্সেলেন্ট, ভেরি লাইট ওয়েট একটা জ্যাকেট। সো এইটা যখন আমি ইউজ করি তখন পাতলা রেইনকোট ক্যারি করি। সো যখন বৃষ্টি আসে বা দেখি যে ওয়েদারের খারাপ অবস্থা তখন হচ্ছে রেইনকোট পরে নেই অ্যান্ড আম অল সেট, কারণ প্যান্ট তো ওয়াটারপ্রুফ। সো আমি সাজেস্ট করবো যে আপনি মার্কেটটা এক্সপ্লোর করেন, দেখেন আপনার জন্য বেস্ট কোনটা হয়। ওয়েল, আউটফিট চেক ইজ ডান অ্যান্ড এখন দ্য কোয়েশ্চেন ইজ কীভাবে এই সিজনে রাইড করবেন। ফার্স্ট অফ অল, ইউ হ্যাভ টু স্টে অ্যালার্ট অ্যান্ড ফোকাসড। রাস্তার মধ্যে সবসময় খেয়াল রাখবেন আশেপাশে কি হচ্ছে, সামনে কি হচ্ছে, কি ক্রস করে আসছেন। রাইড স্মুথলি। যে যখন এই কন্ডিশন ভিজা হয়ে যাবে স্লো ডাউন। বৃষ্টি পড়লে রাস্তায় যখন স্লিপারি হয়ে যায় বা পানি জমে তখন আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে যে আমরা একটু ঘাবড়ায় যাই যে আমাদের বাইক এখন কীভাবে বিহেভ করবে না করবে অ্যান্ড কী করব না করব, অনেকেই প্যানিক করে। অ্যান্ড মোস্ট অফ দ্য টাইম এই ভেজা রাস্তায় বাইক ফেলে দেওয়া বা স্কিড করার মেইন রিজন হচ্ছে প্যানিকিং। অ্যান্ড ইউ হ্যাভ টু বি কনফিডেন্ট হওয়ার একটা ভালো ওয়ে হচ্ছে টু গেট টু নো ইউর বাইক, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে আপনার বাইক কোন কন্ডিশনে কীভাবে বিহেভ করে, কন্ট্রোল ইউর থ্রোটল ভেরি স্মুথলি। একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আপনি যখন বৃষ্টির মধ্যে রাইড করবেন আপনার ব্রেক অ্যান্ড আপনার টায়ার কিন্তু এই ড্রাই সারফেসে যেমন বিহেভ করছে ওরকম বিহেভ করবে না। এই যে আমি ড্রাই টাইমে সিএনজিটার পিছনে যতটুকু ডিস্টেন্সে আছি, বৃষ্টির টাইমে ইনক্রিজ দ্য ফলোয়িং ডিস্টেন্স। অলওয়েজ রিমেম্বার যে ইঞ্জিন ব্রেকিং ইজ ইউর বেস্ট ফ্রেন্ড। ইঞ্জিন ব্রেকিং উইল গিভ ইউ মোর কন্ট্রোল ওভার ইউর বাইক। ইঞ্জিন ব্রেকিং যেহেতু করবেনই, রেভ ম্যাচিংটাও শিখে নিন। পিক আ লেন, মেনটেন দ্যাট লেন, ডোন্ট মেক এনি সাডেন লেন চেঞ্জ। আর আপনার যদি লেন চেঞ্জ করতেও হয় ইন্ডিকেটর চালান, ওয়েট অ্যান্ড দেন ইউ চেঞ্জ দ্য লেন, যাতে আপনার আশেপাশে গাড়ি অ্যাওয়্যার থাকে যে ইউ আর চেঞ্জিং দ্য লেন। চেষ্টা করবেন এই রোড মার্কিংগুলো অ্যাভয়েড করতে। রোড মার্কিংয়ের উপরে কখনো চালাবেন না। একটা ভালো স্পিডে রোড মার্কিংয়ের উপরে চালানোটা খুবই রিস্কি, মাইট ইভেন স্টার্ট আ ট্যাঙ্ক স্ল্যাপার অর ডেথ ওয়াবল। দেয়ারস আনাদার থিং দ্যাট ইজ অয়েল প্যাচেস। যখন রাস্তা ভেজা থাকে এরকম টাইপের কিছু কিছু পোর্শন থাকে রাস্তার মধ্যে যেখানে তেল পড়ে থাকে। সো বৃষ্টির টাইমে এই জিনিসটা অ্যাভয়েড করবেন। ভাই উল্টা আসতেছেন কেন? হ্যাঁ হ্যাঁ, কি করছেন? ভিতর থেকে বের হইলে কি তাই বলে কি উল্টা আসতে হবে? একটু ঘুরে আসেন কষ্ট করে।
ভাই না এটা ঠিক না, না না ভাই এটা ঠিক না। So with all that being said, now you guys know যে how to ride in this season, what to do in this season, how to maintain your bike in this season, right? And finally এই এতগুলো জিনিস বা এত কিছু কোথায় পাবেন? Redliners BD, they've been my go-to spot for all kind of motorcycle accessories since day one. হয়তোবা আপনি একটা ভালো রেইনকোট খুঁজছেন, রাইডিং জ্যাকেট, রাইডিং গ্লাভস, or riding boots, or maybe lubricant for your bike. Redliners BD could be your one-stop solution. So Redliners BD কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি শার্ক অ্যান্ড স্করপিয়ন হেলমেটস আনছে। সো ভাইয়াদের পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আর চাইলে ভাইয়াদের শপও ভিজিট করতে পারেন। And finally, if you take care of your bike and yourself in this season, then your bike will love you and you will love the rain. Salam alaikum. Raindrops are falling on my head, and just like the guy whose feet are too big for his bed, nothing seems to fit. Those raindrops are falling on my head, they keep falling, so I just did